ল্যান্ডমার্ক আওরা 5 ওয়াটের একটি পোর্টেবল ব্লুটুথ স্পিকার। তো এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন বেশ কিছু এক্সাইটিং স্পেসিফিকেশনস, যেমন আপনারা পাচ্ছেন স্পিকারটিতে ডিসকো লাইট, এছাড়া আপনারা পাচ্ছেন ক্যারোয়াকে মাইক। তো এই ধরনের বেশ কিছু স্পেসিফিকেশনস কিন্তু আপনারা এই স্পিকারটিতে পাচ্ছেন। এছাড়া বক্সের একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন কোম্পানি নেম ল্যান্ডমার্ক এবং মডেল নাম্বার পাচ্ছেন আপনারা আওরা ওয়্যারলেস স্পিকার। এছাড়া এই স্পিকারটির যে মডেল নাম্বার আপনারা পাচ্ছেন সেটা LMBT1081FM-DL, অনেকটাই বড় মডেল নাম্বার কিন্তু আপনারা এই স্পিকারটির পাচ্ছেন। এছাড়া স্পিকারটির একদম বক্সে আপনারা পেয়ে যাচ্ছেন বেশ কিছু হাইলাইটেড স্পেসিফিকেশনস, যেগুলো আপনারা একবার চেক করে নিতে পারেন। এছাড়া এমআরপির কথা দিয়ে বলা যায় তো ফ্লিপকার্ট থেকে আমি এই স্পিকারটি পারচেস করছি মাত্র 1100 টাকায়। তো এই প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পারচেস করতে পারছেন। এছাড়া এই প্রাইস রেঞ্জের মধ্যে স্পিকারটি ভ্যালু ফর মানি স্পিকার হবে কিনা বা স্পিকারটির ডিজাইন বিল্ড কোয়ালিটি কেমন হবে সেগুলি জানবার জন্য কিন্তু এই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো স্পিকারটি নিয়ে বাকি কথা আমি পরে বলবো। তো এবারে ফটাফট স্পিকারটি আনবক্স করা যাক। তো এরকম একটা বক্স প্যাকেটিংয়ের সঙ্গে কিন্তু আপনারা পাচ্ছেন ল্যান্ডমার্ক আওরা স্পিকারটি। তো বক্সের একদম ফার্স্টে কিন্তু আপনারা পাচ্ছেন দুটি কেবিল। তো এখানে আপনারা পাচ্ছেন একটি DC 5 ভোল্টের USB নর্মাল চার্জিং কেবিল এবং পাচ্ছেন একটি মাইক কেবিল। তো আপনাদেরকে ফার্স্টে বলেছি স্পিকারটিতে কিন্তু আপনারা পাচ্ছেন একটি ক্যারোয়াকে মাইক, তো সেটার কেবিল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই বক্সের মধ্যে। এরপর আপনারা পাচ্ছেন স্পিকার। So here is a brand new Landmark Aura 5 ওয়াট পোর্টেবল ব্লুটুথ স্পিকার। তো স্পিকারটি দেখে আমার মনে হচ্ছে যে স্পিকারটি একেবারে 5 ওয়াটের নয়, তো 10 ওয়াট বা 15 ওয়াটের স্পিকারটি হওয়া উচিত ছিল, বাট এই স্পিকারটি মাত্র 5 ওয়াটের একটি স্পিকার। স্পিকারটির ব্যাক সাইডে কিন্তু আপনারা পাচ্ছেন যেটা হলো ক্যারোয়াকে মাইক। তো এটা জাস্ট আমেজিং। একটি ল্যান্ডমার্কের ইউজার ম্যানুয়াল বা ওয়ারেন্টি কার্ড, এখানে আপনারা পাচ্ছেন একটি বারকোড। তো এটা স্ক্যান করলে কিন্তু আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তো স্পিকারটির একদম ফ্রন্টে কিন্তু আপনারা পাচ্ছেন একটি সিঙ্গেল স্পিকার 5 ওয়াটের, বাট স্পিকারটির সাইজ দেখে কিন্তু মনে হচ্ছে না স্পিকারটি 5 ওয়াটের একটি স্পিকার। এছাড়া স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ডিসকো লাইট, যেটা আমি স্পিকারটি অন করার পর আপনাদেরকে দেখাবো। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসেবে আপনারা পাচ্ছেন সম্পূর্ণই মেটালিক গ্রিল প্রোটেকশনের সঙ্গে, এবং একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন ল্যান্ডমার্কের লোগো। এছাড়া স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন এরকম একটা ডিজাইন। এছাড়া স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন একটি হ্যান্ডেল এবং এর সঙ্গে আপনারা পাচ্ছেন একটি মোবাইল হোল্ডার। এছাড়া স্পিকারটির একদম ব্যাক সাইডে যদি আসা যায় তো এখানে আপনারা পাচ্ছেন একটি ক্যারোয়াকে মাইক সেটের পয়েন্ট। তো এখানে কিন্তু আপনারা এইভাবে ক্যারোয়াকে মাইকটাকে সেট করে রাখতে পারেন। জাস্ট আমেজিং একটা ডিজাইন কিন্তু আপনারা পাচ্ছেন এই স্পিকারটির। এছাড়া স্পিকারটির একদম ব্যাক সাইডে যদি আসা যায় তো ব্যাক সাইডে আপনারা কিন্তু পাচ্ছেন বেশ কিছু পোর্টস এবং বাটন। তো একদম ফার্স্টে আপনারা পাচ্ছেন কিন্তু অক্স পোর্ট, এরপর আপনারা পাচ্ছেন একটি ক্যারোয়াকে মাইক পোর্ট, এরপর পাচ্ছেন আপনারা DC 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট, পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন, এরপর পাচ্ছেন আপনারা TF কার্ড স্লট বা মাইক্রোএসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই স্পিকারটিতে ইউজ করতে পারেন, এবং তার ঠিক পরেই পাচ্ছেন আপনারা একটি USB স্লট। এছাড়া স্পিকারটির একদম নিচে আপনারা পাচ্ছেন দুটি স্ট্যান্ড এবং পাচ্ছেন কিছু ডিটেলস। এছাড়া স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা দিয়ে বলা যায় তো সম্পূর্ণ স্পিকারটি আপনারা পাচ্ছেন হার্ড প্লাস্টিকের সঙ্গে এবং পাচ্ছেন ম্যাট ফিনিশের সঙ্গে, এবং ডিজাইনটা কিন্তু অনেকটা আপনারা এইরকম পাচ্ছেন। এছাড়া স্পিকারটি একদমই লাইট ওয়েট এবং পোর্টেবল একটা ডিজাইনের সঙ্গে পাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন স্পিকারটি কিন্তু একদমই একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে আপনারা পাচ্ছেন। এছাড়া পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাক কালারের সঙ্গে। এছাড়া আপনারা পাচ্ছেন একদমই লাইট ওয়েট এবং একটা কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে। তো এছাড়া লাইট ওয়েট হওয়ার জন্য কিন্তু স্পিকারটিকে আপনারা খুব সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারেন, বা যে কোনো ছোটোখাটো পার্টি বা অনুষ্ঠানে কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন, এবং এই ক্যারোয়াকে মাইকের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে ইউজ করতে পারেন। তো এরপর আমি স্পিকারটির পাওয়ার অন করছি। তো পাওয়ার অন করার জন্য একদম ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন কি পাওয়ার অন অফ বাটন। ওয়েলকাম টু ল্যান্ডমার্ক মিউজিক। তো পাওয়ার বাটনটি অন করার পর একদম ফ্রন্টে আপনারা পাবেন একটি ডিসকো LED লাইটের সেটআপ, এবং তার সঙ্গে আপনারা পাচ্ছেন একটি 4 ইঞ্চ 5 ওয়াটের স্পিকার। এছাড়া স্পিকারটির বাটন ফাংশনের কথা দিয়ে বলা যায় তো একদম টপে আপনারা পাচ্ছেন টোটাল 4টি বাটন। তো একদম ফার্স্টে আপনারা পাচ্ছেন একটি মোড বাটন। তো স্পিকারটিতে আপনারা কিন্তু বেশ কয়েকটি মোডস পাচ্ছেন, যেমন ব্লুটুথ মোড, FM মোড, অক্স মোড, ক্যারোয়াকে মাইক মোড। তো এই বাটনটির সাহায্যে কিন্তু আপনারা বিভিন্ন মোডকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। এরপর পাচ্ছেন একটি ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন। এরপর পাচ্ছেন আপনারা একটি প্লে এবং পজ বাটন। তো মিউজিক চলাকালীন অবস্থায় এই বাটনটির মাধ্যমে কিন্তু আপনারা স্পিকারটির সাউন্ডকে প্লে এবং পজ করতে পারেন, এবং সব শেষে আপনারা পাচ্ছেন ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন। তো এরপর আমি আমার কাছে যে ক্যারোয়াকে মাইকটা আছে তো এটাকে আমি সেট করব। তো এখানে আপনারা পাচ্ছেন একটি পোর্ট।
তো এই পোর্টটির মাধ্যমে কিন্তু একদম ব্যাক সাইডে আপনারা যে স্পিকারটির পোর্ট পাচ্ছেন, তো এইভাবে কিন্তু অনেকটা আপনাদের ক্যারোয়াকে মাইকটা সেট আপ করতে হবে এবং এখানে আপনারা পাচ্ছেন একটি অন অফ বাটন। তো এইভাবে কিন্তু আপনারা ক্যারোয়াকে মাইকটা স্পিকারের সঙ্গে সেট করে ইউজ করতে পারেন। এছাড়া স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন একটি মোবাইল হোল্ডার। তো মোবাইলটাকে আপনারা এইভাবে রাখতে পারেন উপরে এবং রেখে কিন্তু মোবাইলের সঙ্গে স্পিকারটাকে কানেক্ট করে আপনারা কিন্তু যে কোনো ভিডিও সং এই স্পিকারটির মাধ্যমে দেখতে এবং শুনতে পারেন। তো এটা কিন্তু জাস্ট অ্যামেজিং একটা ফিচার্স আপনারা পাচ্ছেন ল্যান্ডমার্ক ওরা এই স্পিকারটিতে। তো স্পেসিফিকেশনের কথা যদি বলা যায়, তো স্পিকারটিতে আপনারা আউটপুট পাওয়ার পাচ্ছেন 5 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এটি একটি 5 ওয়াটের পোর্টেবল ওয়্যারলেস ব্লুটুথ স্পিকারটিতে আপনারা ওয়্যারলেস রেঞ্জ পাচ্ছেন 10 মিটারের সঙ্গে এবং স্পিকারটিতে আপনারা ব্লুটুথ ভার্সন পাচ্ছেন 5.0 সঙ্গে। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন চার্জিং টাইম 2.5 আওয়ার্স, অর্থাৎ 2.5 ঘন্টার মতো, এবং প্লেব্যাক টাইম আপনারা পাচ্ছেন 6 আওয়ার্স। তো আমার মনে হয় না যে স্পিকারটিতে 6 আওয়ার্স প্লেব্যাক টাইম আপনারা পাবেন। এছাড়া স্পিকারটিতে ওয়্যারলেস মিউজিক স্ট্রিমিং বা ব্লুটুথ অপশনটি পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা স্পিকারটিতে পাচ্ছেন টিএফ কার্ড স্লট, ইউএসবি স্লট, ক্যারোয়াকে মাইক পোর্ট, তো এই ধরনের বেশ কিছু ফাংশন কিন্তু আপনারা এই স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন। এছাড়া স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন একটি হ্যান্ডেল, যেটার মাধ্যমে কিন্তু আপনারা স্পিকারটিকে ক্যারি করতে পারেন। এছাড়া স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ড 1200 mAh এর ব্যাটারি, পাচ্ছেন TWS ফাংশন অর্থাৎ ট্রু ওয়্যারলেস স্টেরিও ফিচার্স। তো এই ফিচার্সের মাধ্যমে কিন্তু আপনারা দুটি স্পিকারকে একসঙ্গে কানেক্ট করে ইউজ করতে পারেন। এছাড়া স্পিকারটিতে আপনারা পাচ্ছেন স্টেরিও চ্যানেল অপশন। তো আমি অলরেডি স্পিকারটি ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি, অর্থাৎ এই মোবাইল ফোনের সঙ্গে। তো এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করবো এবং স্পিকারটির পেয়ারিং স্পিড কিন্তু আপনারা পাবেন মিডিয়াম স্পিডের সঙ্গে। তো এবং এখন আপনারা যে সাউন্ডটা শুনবেন সেটা কিন্তু সম্পূর্ণ ফুল ভলিউমের সঙ্গে। তো দেখা যাক এবার স্পিকারটির সাউন্ড কোয়ালিটি কেমন। সো লেটস প্লে। আপনারা এখন যে স্পিকারটির সাউন্ড কোয়ালিটিটা শুনলেন, এটা মাত্র 5 ওয়াটের একটি ব্লুটুথ স্পিকার। তো স্পিকারটির সাউন্ড কোয়ালিটি জাস্ট অ্যামেজিং, যথেষ্টই লাউড সাউন্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা ল্যান্ডমার্কের এই স্পিকারটিকে পাবেন। এছাড়া আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে আলাদা আলাদাভাবে স্পিকারটির সাউন্ড কোয়ালিটিকে চেক করেছি। তো ইনরুমে কিন্তু যথেষ্ট লাউডের সঙ্গে পাবেন এবং আউটডোরে সাউন্ডের কথা যদি বলা যায় তো একটু কম লাউডের সঙ্গে কিন্তু আপনারা স্পিকারটিকে পাবেন। আদারওয়াইজ সব কিছুই ঠিক আছে, স্পিকারটির সাউন্ড কোয়ালিটি নিয়ে বলার কিছুই নেই, যথেষ্ট ব্যাস কিন্তু আপনারা পাচ্ছেন। এছাড়া সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ক্লিয়ারের সঙ্গে আপনারা পাবেন। তো আমার কাছে কিন্তু যথেষ্টই ভালো বলেই মনে হয়েছে স্পিকারটি। এছাড়া একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন একটি ডিস্কো এলইডি লাইট। তো সব কিছু মিলিয়ে স্পিকারটি কিন্তু যথেষ্ট বেটার একটা স্পিকার আপনারা পাচ্ছেন। তো 1100 টাকার মধ্যে এত কিছু ফিচার্স দিয়ে ল্যান্ডমার্কের মধ্যে একটা ব্র্যান্ড আপনারা পাচ্ছেন। তো আমার কাছে কিন্তু স্পিকারটি যথেষ্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার বলে মনে হয়েছে। তো স্পিকারটির প্লেব্যাক টাইমের কথা যদি বলা যায়, তো ল্যান্ডমার্কের মধ্যে আপনারা স্পিকারটিতে প্লেব্যাক টাইম পাবেন 6 আওয়ার্স, বাট আমার মনে হয় না 6 আওয়ার্স প্লেব্যাক টাইম এই স্পিকারটিতে পাওয়া যাবে। তো 4 থেকে 4.5 ঘন্টা ম্যাক্সিমাম কিন্তু আপনারা স্পিকারটির প্লেব্যাক টাইম পেতে পারেন। তো আপনারা যদি স্পিকারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা স্পিকারটি পারচেস করতে পারেন। তো 1100 টাকা দিয়ে যদি আপনারা স্পিকারটি পারচেস করতে চান তো আপনারা পারচেস করতে পারেন। আমি আপনাদেরকে রেকমেন্ড করতে পারি স্পিকারটি পারচেস করার জন্য, বাট হাইলি রেকমেন্ড কিন্তু আমি স্পিকারটির জন্য একদমই করবো না। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্রোডাক্ট আনবক্সিং ভিডিওর সঙ্গে।